This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. একদিকে শহর মেতে উঠেছে দুর্গাপুজোর প্রস্তুতিতে, অন্যদিকে টানা বৃষ্টিতে কার্যত জলমগ্ন মহানগর। গতকাল রাত থেকে শুরু হওয়া অতি বৃষ্টিতে বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। 5 ঘন্টার ব্যবধানে শহরের একাধিক অঞ্চলে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী সোমবার ভোর 5টা পর্যন্ত কলকাতার বিভিন্ন এলাকায় প্রবল বৃষ্টিপাত হয়েছে। কলকাতায় কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হয়েছে দেখে নেওয়া যাক এক নজরে। গড়িয়ায় বৃষ্টিপাতের পরিমাণ 332 মিলিমিটার, যোধপুর পার্কে বৃষ্টিপাতের পরিমাণ 285 মিলিমিটার, কালীঘাটে বৃষ্টির পরিমাণ 280.2 মিলিমিটার, তপসিয়াতে বৃষ্টির পরিমাণ 275 মিলিমিটার, বালিগঞ্জে বৃষ্টির পরিমাণ 264 মিলিমিটার, চেতলায় বৃষ্টির পরিমাণ 262 মিলিমিটার, মোমিনপুরে বৃষ্টির পরিমাণ 234 মিলিমিটার, চিংড়িহাটায় বৃষ্টির পরিমাণ 237 মিলিমিটার, পামারবাজারে বৃষ্টির পরিমাণ 217 মিলিমিটার, ধাপায় বৃষ্টির পরিমাণ 212 মিলিমিটার, সিপিটি ক্যানেলে বৃষ্টির পরিমাণ 209.4 মিলিমিটার, উল্টোডাঙ্গায় বৃষ্টির পরিমাণ 207 মিলিমিটার, কুদঘাটে বৃষ্টির পরিমাণ 203.4 মিলিমিটার, পাগলাডাঙ্গা ট্যাংরায় বৃষ্টির পরিমাণ 201 মিলিমিটার, কুলিয়ায় ট্যাংরায় বৃষ্টির পরিমাণ 196 মিলিমিটার, ঠনঠনিয়ায় বৃষ্টির পরিমাণ 195 মিলিমিটার।